আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্প্রতিক সময়ে তুরস্কের জন্য তৈরি করা ৬টি F-35 যুদ্ধবিমান গ্রিসকে বিক্রি করার অনুমোদন দিয়েছে আমেরিকান সিনেট। এখন আক্ষরিক অর্থে তুরস্কের গেম চেঞ্জার ওয়েপন শত্রুর হাতে চলে গেল। এর আগে আমেরিকা এরকম করেছিল ইরানের সাথে, যখন ইরানের জন্য তৈরি করা F-16 ইসরায়েলকে দিয়েছিল। এইবারও তুরস্কের F-35 কেনার আগ্রহ প্রকাশ করেছিল ইসরায়েল, তবে শেষ পর্যন্ত এটি গ্রিস পাচ্ছে। ন্যাটোভুক্ত দেশ তুরস্কের সাথে সাম্প্রতিক সময়ে অন্যান্য ন্যাটো সদস্য দেশ বিশেষ করে যুক্তরাষ্ট্র, গ্রিস এবং ফ্রান্সের সাথে সম্পর্কে টানাপোড়েন চলছে। মূলত যুক্তরাষ্ট্রের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম না পেয়ে দেশটি রাশিয়ার দ্বারস্থ হয়ে S-400 মিসাইল সিস্টেম কেনা হলে দুই দেশের মধ্যে এক প্রকার স্নায়ুযুদ্ধ শুরু হয়। এই ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র তুরস্ককে তাদের দেশীয় T-129 অ্যাটাক হেলিকপ্টারের ইঞ্জিন সরবরাহ বন্ধ করে দেয়। তার সাথে সাথে যুক্তরাষ্ট্র F-35 প্রজেক্ট থেকে তুরস্ককে বের করে দেয়। অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং লবিং করে তুরস্কের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রজেক্টের ইঞ্জিন সরবরাহ যুক্তরাজ্য কর্তৃক বাধা দিতে কার্পণ্য করেনি যুক্তরাষ্ট্র। তাছাড়া কৃষ্ণ সাগরে গ্যাস অনুসন্ধানকে কেন্দ্র করে গ্রিসের সাথে সম্পর্কের অবনতি এবং সেখানে ফ্রান্স কর্তৃক গ্রিসকে প্রক্সি দেয়। বিশেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করায় মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মাধ্যমে ফ্রান্সের সাথে তুরস্কের সম্পর্কটা বর্তমানে আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এমতো অবস্থায় তুরস্ক কিছুদিন আগে S-400 ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালে যুক্তরাষ্ট্র আরও বেশি উদ্বেগ প্রকাশ করে। যুক্তরাষ্ট্রের দাবি এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ন্যাটো সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করায় তাদের জন্য ঝুঁকিপূর্ণ। যদিও তুরস্কের দাবি এই ক্ষেপণাস্ত্র কখনোই ন্যাটো সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করা যাবে না। এই ইস্যুকে কেন্দ্র করেই তুরস্কের বিমান বাহিনীর জন্য প্রাথমিকভাবে বরাদ্দকৃত 20টি F-35 যুদ্ধবিমান এখন তুরস্কের শত্রুভাবাপন্ন প্রতিবেশী গ্রিসকে সরবরাহ করা হচ্ছে। এছাড়াও গ্রিসের সংবাদপত্র ইস্টিয়ার বরাতে জানানো হয়, যুক্তরাষ্ট্রের তুরস্কের ইনকিনলিকে অবস্থিত বিমান ঘাঁটি গ্রিসের দ্বীপক্রিটে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, তুরস্কের সাথে গ্রিসের বৈরী সম্পর্ককে কেন্দ্র করে ফ্রান্স অনেকটাই নামমাত্র মূল্যে রাফাল যুদ্ধবিমান এবং ফ্রিগেট ট্রেনের যুদ্ধজাহাজ সরবরাহ করছে। যদিও গ্রিস সরকার তাদের সামরিক বাহিনীর উন্নয়নে বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে। S-400 ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র নতুন করে তুরস্কের উপর অর্থনৈতিকভাবে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিতে পারে। চলমান মহামারীর মধ্যে এমনিতেই বিশ্ব অর্থনৈতিক মন্দায় চলছে। এর উপর তুরস্ক নতুন করে এই অর্থনৈতিক নিষেধাজ্ঞা সামাল দিতে তুরস্ক কতটুকু প্রস্তুত, এটাই এখন ভাববার বিষয়। আমেরিকার এই বৈরী আচরণ তুরস্ককে আরও বেশি রাশিয়ামুখী করছে। নিকট ভবিষ্যতে তুরস্ক যদি রাশিয়ার সাথে যৌথভাবে Su-57 প্রজেক্টে অংশগ্রহণ করে, এতে তেমন অবাক হবার কিছু থাকবে না। ন্যাটো সদস্য দেশগুলোর মধ্যে নতুন মেরুকরণ দেখতে আমরা কতটুকু প্রস্তুত, দেখি ভবিষ্যতে এই বিষয়ে সামনে কি আসে। সো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি লাইক এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।